লেনোভো G50 80। এই ল্যাপটপটার মাদারবোর্ড খারাপ হয়ে গেছিলো। মাদারবোর্ড সারাতে আমার খরচা পড়লো ৬,০০০ টাকা। দৈনন্দিন জীবনের এরকম খবর তোমার সামনে তুলে ধরার চেষ্টা করব। যদি মনে করো কোনো কাজে লাগতে পারে তাহলে সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব এবং ফলো করে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হবে অন্য কোনো তথ্য নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম।